শূকরের ফার্ম করে কি আপনি এস্টাবলিশড হতে চান? তাহলে এই ভিডিও আপনার জন্য। এমন কিছু টিপস বলব যে শূকরের ফার্ম কিভাবে করবেন বা শূকর কিভাবে ক্রয় করবেন এগুলি প্রথমে আপনাকে জানতে হবে। এগুলি যদি না জানেন তাহলে আপনি শূকরের ফার্মিং যখনই করবেন তখনই কিন্তু আপনি অসুবিধার সম্মুখীন হয়ে যাবেন। তাহলে প্রথমে আমরা যাচাই করতে হবে যে শূকর কিভাবে আমরা কিনবো। অনেকে এই জায়গাটার মধ্যে ভুল করেন যে শূকর কিভাবে কিনবো। তারপরে শূকরকে কী খাওয়াতে হবে, প্রথম অবস্থায় কী তার করণীয় আছে এবং শূকরের ফার্মিং করে কত টাকা লাভ হয়। আপনি যদি ৬,০০০ টাকা ইনভেস্ট করেন একটা শূকরের পেছনে, আমি একটারই আপনাদেরকে বলছি, তাহলে আপনি বছরে ১,০০,০০০ টাকা, হ্যাঁ আপনি সঠিক শুনেছেন, ১,০০,০০০ টাকা পর্যন্ত ইনকাম করা যায়। তাই বন্ধুগণ, আমি বিস্তারিত আলোচনা করব, পুরো ভিডিও দেখতে থাকেন। আমি সমস্ত টিপস বলে দেবো আপনারা কীভাবে ফার্মিং করতে হবে। শূকরের ফার্মে কিন্তু ভারতবর্ষের মধ্যে এবং পৃথিবীর মধ্যে একটা উল্লেখযোগ্য খুব একটা ফার্মিং অবস্থার মধ্যে আছে। তো আপনি যদি শূকরের ফার্মিং করতে চান তাহলে আপনার এই ভিডিওটা আপনার জন্য। ফার্মিং করার আগে আপনাকে কিছু আমি টিপস বলে দিচ্ছি। বিশেষ করে আপনি যখনই শূকর কিনবেন তখনই প্রথমে আপনি যে ল্যাকটেশন পিরিয়ডটার উপর নির্ভর করে আপনাকে যাচাই করতে হবে, বাচ্চাগুলি কিনতে হবে। এখন আপনি প্রশ্ন করবেন যে আসলে ল্যাকটেশন পিরিয়ড কি? অ্যাকচুয়ালি আমি বাংলা ভাষায় বলতে গেলে যে শূকর কয়টা, ওই মাস শূকরটা কয়বার বাচ্চা দিয়েছে, এগুলিকে ল্যাকটেশন। একবার প্রথমবার বাচ্চা দেওয়া হলে প্রথম ল্যাকটেশন এবং দ্বিতীয়বার বাচ্চা দিলে দ্বিতীয় ল্যাকটেশন। এরকমভাবে যদি আপনি প্রথম এবং দ্বিতীয় পিরিয়ডের মানে ইলেকট্রিশিয়ান পিরিয়ডে যদি আপনি বাচ্চাটা ক্রয় করেন তাহলে 100% আপনি সাকসেস হবেন। এটা আমার 18 বছরের অভিজ্ঞতা থেকে বলছি। তো তারপরে যখনই কিনতে যাবেন তখন আরেকটা প্রশ্ন আছে, কিছু ফার্মাররা আছে বা যেখানে আনবেন ওখানে কিছু ফার্মাররা আছে মাটির মধ্যে রেখে ফার্মিং করে, আবার কিছু আছে ওয়াল ফ্লোর রেখে ফার্মিং করে। এখন আপনি আপনার যে এরিয়ার মধ্যে আপনি যদি মাটির মধ্যে ফার্মিং করেন তাহলে আপনি ওই মাটির যেখানে শূকরগুলি আছে ওইখান থেকে আপনি ক্রয় করতে হবে। এবং আপনি যদি ফ্লোর হিসাবে যদি আপনি করেন ফার্মিং তাহলে আপনি ফ্লোরের থেকে কিনতে হবে। কারণ এটার কারণ হলো, দেখা যায় যে যদি আপনি ফ্লোরের গুলি যদি মাটির কাছ থেকে আপনি শূকরের বাচ্চাগুলি আনেন তাহলে আপনার যদি ফ্লোরে ওঠান তাহলে দেখা যায় পাগুলি অনেক সময় নষ্ট হয়ে যায়, পাগুলির নিচে অনেক সময় খুব ক্ষতি হয়ে যায়। তাই আপনাকে ওই জিনিসটা লক্ষ্য করতে হবে। দ্বিতীয়ত, আপনি সেকেন্ড পজিশনে যখনই বাচ্চা ক্রয় করবেন ওই পার্টিকে বিশেষ করে 2 মাস হলে ওরা বিক্রি করতে আগ্রহী হয়ে যায়। ওনাকে জিজ্ঞাসা করবেন ভ্যাকসিন দেওয়া হয়েছে কিনা। ভ্যাকসিন যদি না দেওয়া হয় তাহলে আপনি অবশ্যই ভ্যাকসিন করবেন। ভ্যাকসিনের নিয়ে কিন্তু বিরাট প্রবলেম আছে। প্রবলেমটা এইখানে যে শূকর বিশেষ করে সোয়াইন ফিভার রোগে কিন্তু আক্রান্ত হয়। তাই সোয়াইন ফিভার রোগ যাতে আক্রান্ত না হয় তার জন্য সোয়াইন ফিভারের একজন ভ্যাকসিন আছে, যে ভ্যাকসিনটা আপনাকে 6 মাস গ্যারান্টি দিয়ে রাখবে যাতে আপনার কোনো সোয়াইন ফিভারের রোগ না আসে। এটার একটা লক্ষণ আমি বলে দিচ্ছি, বিশেষ করে পুরা শরীরটা লাল লাল ফুটফুট করে যাবে এবং দেখবেন যে খানা ঠিকমতো খাবে না। যখন কানের গোড়ায় ধরে দেখবেন টেম্পারেচার হাই হয়ে থাকবে, তখন আপনি বুঝতে নিতে হবে যে আপনার শূকরের সোয়াইন ফিভার হয়েছে। তাই এই জিনিসটা আপনাকে সোয়াইন ফিভারের ভ্যাকসিন যদি আপনি করে নেন তাহলে 6 মাস আপনার গ্যারান্টি, এটা কিছু আর কোনো সমস্যা হবে না। দ্বিতীয়ত, আপনি যখনই শূকর কিনবেন আপনার ওই শূকরেরগুলির মা কোন ব্রিড দিয়ে এটাকে ক্রস করিয়েছে ওই জিনিসটাকে আপনাকে লক্ষ্য করতে হবে। যদি ক্রস করা হয় অনেক সময় দেখা যায় যে একই মার থেকে, বিশেষ করে একটা শূকরের থেকে দেখা যায় যে একজন মেল আর একজন ফিমেল নেওয়া হয়। এখানে কিন্তু আপনি রং ডিসিশন নিচ্ছেন। কারণ একই জায়গার মধ্যে থেকে একটা ফার্মের একটা শূকরের থেকে যদি আপনি 2টা বাচ্চা নেন, একটা মেল একটা ফিমেল, যখনই ক্রস করবে তাহলে আপনি এখানে বিরাট লসে রান করবেন। তাহলে এই জিনিসটা আপনি কেয়ারফুল থাকতে হবে। যদি মেল আপনার নিতে হয় আপনি 3টা ফিমেল নিতে পারেন, একটা মেল নিতে পারেন, তবে মেলটা অন্য আরেকটা ফার্ম থেকে নিতে হবে। তাহলে আপনি ক্রসিং করলে 100% আপনি রেজাল্ট পাবেন। আর বিশেষ করে আমি আমার যে অভিজ্ঞতা থেকে দেখছি যে একটা শূকরে মিনিমাম 10 হতে 15টা বাচ্চা দেয়। তাহলে আপনি যদি 6 হইতে 7,000 টাকা একটা শূকর হয় তাহলে 6 ইন্টু আপনার 10 তাহলে কত হলো? এই জিনিসগুলি আপনাকে লক্ষ্য করতে হবে।